Hello guys, welcome to Namrata's Creation, my channel. আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করছি। তো চিংড়ি মাছের মালাইকারিটা কি করে করা হচ্ছে চলুন একবার দেখে নিই। চিংড়ি মাছের মালাইকারি করতে আমরা নিয়েছি 1 কেজি চিংড়ি মাছ। আমরা সেই চিংড়ি মাছটাকে আমি একটু হালকা নুন হলুদ মাখিয়ে রাখার পরে আমরা একটু হালকা করে ওটা ভেজে নিচ্ছি। তাতে আপনারা ছোটো চিংড়িতেও করতে পারেন, এটা বড় চিংড়িতেও করা যায়। ভেজে আমরা তুলে নিচ্ছি। আচ্ছা, এবার আমরা তেলের মধ্যে ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা এইবার দিয়ে সেগুলো দিয়ে আমরা একটুখানি ফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরেই আমরা পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দুটো কুচনো পেঁয়াজ এতে অ্যাড করলাম। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন পর্যন্ত এটা করতে হবে। হালকা লাল হয়ে গেলে আমরা এতে রসুন বাটা ওই 2 টেবিল স্পুন মতন, আদা বাটা 2 টেবিল স্পুন, দিয়ে ভালো করে নাড়বো। কারণ রসুনের গন্ধ থাকলে কিন্তু মোটেই খেতে সেটা মালাইকারিতে মোটেই সেটা ভালো লাগবে না খেতে। এই জন্য রসুনটাকে খুব ভালো করে আমরা পেঁয়াজের সাথে আরেকবার নেড়ে নিচ্ছি। মোটামুটিভাবে বেশ লাল হয়ে গেছে পেঁয়াজ বাটাটা, পেঁয়াজ কুচিটা আর আদা রসুন। এবার এতে আমরা লবণ একটু দিলাম। মনে রাখবেন চিংড়ি মাছে কিন্তু লবণ দেওয়া ছিল, সেইভাবে বুঝে সুঝে আপনারা লবণ দেবেন, ইউজ করবেন। লবণটা দিলে পেঁয়াজটাও নরম হয়ে যায়। আচ্ছা, এবারে আমরা দিয়ে দিচ্ছি কাজু পেস্ট। কতটা দেবেন? অল্প হলেও, মানে আপনার কোয়ান্টিটি, মানে চিংড়ি মাছ 1 কেজিতে আপনি 3 টেবিল স্পুন কাজু বা পেস্ট দিয়ে দেবেন। খুব বেশি লাগবে না। 3 টেবিল স্পুন কাজু বাটা, কুড়ি 25টা মতন হয় কাজু। এটা দিয়ে ভালো করে আমরা এটাকে কষে নেব। আমরা এখানে চিনি দিচ্ছি।
এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, অনেকে একটু ঝাল পছন্দ করেন, কিন্তু চিংড়ি মাছের মালাইকারি একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তার জন্য আমরা 3 চামচ চিনি দিলাম। এবার যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সে সেরকমভাবেই মিষ্টি দেবেন। একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। যদি আপনারা একটুখানি একটু হালকা সাদা রং মানে মতো চিংড়ি মাছের মালাইকারির রঙটা যদি একটুখানি হালকা করতে চান তাহলে আর দেওয়া দরকার লাগবে না, কিন্তু যদি একটু রেডিশ ভাব আনতে চান তাহলে একটু লাল লঙ্কা অল্প হলেও দেবেন। এবার আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে চিংড়ি মাছগুলো মশলাটা বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে ভেঙে না যায়। তার সাথে কাঁচা লঙ্কা 4টে পুরো কেটে আমরা এর মধ্যে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছের মালাইকারি মানেই হচ্ছে নারকোলের দুধ। একটা হাফ মালা নারকোল নিয়ে সেটাকে কুড়ে নিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে সেটা ছেঁকে রেখে দেবেন, তাহলেই দেখবেন হয়ে যাবে। এইবার আমি সেই ছেঁকে রাখা নারকোল দুধটা এবার দিয়ে দিলাম, কারণ এইটাই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারির আসল উপকরণ। এটা না পড়লে কিন্তু চিংড়ি মাছের মালাইকারি কোনো মানেই হয় না। তাই নারকোল দুধটা পুরো হাফ মালা একটা নারকোল নেবেন, হাফ মালা নারকোলেরই এটা মানে দিতে হবে। এবার সেটা দিয়ে আপনি এবারে এটা ঢাকা দিয়ে দিন, দিয়ে এ করবেন। আচ্ছা, ঢাকা দেওয়া হয়ে যাবার পরে আমরা ফিরে এসেছি। দেখুন নারকোল এটা দুধটা চিংড়ি মাছটা কতটা হয়ে গেছে, ফুটে ফুটে নরম হয়ে গেছে। আমরা ঘি আর গরম মশলা দিয়ে এটা এবার নাবিয়ে নেবো। যেরকম পারবেন, যতটা গ্রেভি দরকার ততটাই রেখে তারপর এটা নাবিয়ে নেওয়া হবে। চিংড়ি মাছের মালাইকারি আমাদের তৈরি হয়ে গেছে। আপনারা ভাত বা রুটির সঙ্গে এটা খেতে পারেন, খুব ভালো লাগবে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।